हेलो फ्रेंड्स, वेलकम टू माय न्यू यूट्यूब चैनल ट्रैक्टर टिप्स ट्रैक्टर रिलेटेड भिडियो। तो फ्रेंड्स, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পিটিও স্যাপটি একদম দাঁতাগুলো নষ্ট হয়ে গেছে, খেয়ে গিয়ে একদম চলে একদম বিটগুলো খেয়ে গেছে। এরকম অবস্থাতে চালালে আপনাদের ক্রসের হোল্ডারগুলো নষ্ট হয়ে যাবে এবং ফিউজ নাট কাটতে থাকবে ক্রসে। তো চেঞ্জ হবে এইটা। এবং এই যে দেখতে পাচ্ছ হাইড্রোলিকের হাতার অ্যাক্সেল আর্মের যে কেটে গেছে, এই অয়েল সিল চেঞ্জ হবে, যেগুলো প্রবলেম। ঠিক আছে, গাড়ি এসেছে রিপেয়ারিংয়ের জন্য। আমি জাস্ট একটা করে দেখাবো যে গাড়িটা মেনটেন্স কম হয়েছে। এই যে দেখুন কতটা করে কিনপিনের থাস বিয়ারিং খেয়ে গেছে, সিম খেয়ে গেছে, কতটা করে গ্যাপ। এটা সামনে একটু ভেসে গেলে যখন পড়তিছে প্রচুর জোরে আওয়াজ হচ্ছে। প্লাস এই যে দেখো হাফ দু সাইডের চাকার হাফগুলো, এই যে আরেক সাইডের চাকা দেখুন, এই যে কতটা গ্যাপ হয়েছে, একদম খেয়ে নষ্ট হয়ে গেছে। সিম লাগবে নতুন, থাস বিয়ারিং, এবং এই যে হাফগুলো পুরো খেয়ে বিয়ারিং ভেঙে অয়েল সিল অনেকটা করে গ্যাপ হয়ে গেছে। আচ্ছা, এই যে মবিল চেম্বারের ড্রেন নাট, এই নাটে টোটাল মবিল পড়ে ইঞ্জিনে হাফ মবিল হয়ে গেছে, অনেক মবিল কমে গেছে ইঞ্জিনের। প্রায় আরও অনেক কাজ রয়েছে ছোটোখাটো, টোটাল ওয়ারিংয়ের কাজ। এই যে গিয়ার কভার ভেঙে হাইড্রোলিকে ওয়াশের সময় পুরো জল ঢুকে গেছে। অনেক কিছু প্রবলেম রয়েছে, এবং গিয়ার অয়েল চেঞ্জ, ফিল্টার চেঞ্জ, সেলফ ওয়াশ, ইঞ্জিনের ট্যাফিট অ্যাডজাস্ট, টোটাল কাজগুলো হবে। তো এটা এসেছে, এটা আমি কাজ আজ থেকে আরম্ভ করছি। তো কাজটা হওয়ার পর আমি আরেকটা ভিডিও করেছি, দেখুন এই যে রোটারের কাজ চলছে, ওপাশে বিয়ারিং ভেঙেছে, টোটাল এটা খোলা হয়ে গিয়ে দেখুন যে পরিষ্কার করা হয়েছে ডিজেল দিয়ে। এরপরে নতুন মাল দিয়ে সব কিছু ফিটিং করা হয়। আমি পিটিও স্যাপটা ফিটিং করেছি, দেখাচ্ছি আমি। পিটিও স্যাপটা লাগিয়ে দিয়েছি ফিট করে। এই যে দেখুন পিটিও স্যাপটা আমি টোটাল ওই স্যাপটাকে আর এই হাতার অয়েল সিল চেঞ্জ করে দিয়েছি। আর পিটিও স্যাপ এই যে মাল ধরে পালিশ করে, ওয়েল্ডিং করে, পালিশ করে ঘুরে নতুন দাঁতা বানানো হয়েছে। তো এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও যদি কিছু ভিডিও জানতে চান আমাকে কমেন্ট করে জানাবেন।